করব মাতা? এসব আমার অদৃষ্ট লিখন। শোনো মহারাজ, আগে যদি এ কথা জানতাম তোমার এই রাজপ্রাসাদে আসতাম না। ব্রাহ্মণে, যতক্ষণ আকাশে চন্দ্র সূর্য না ওঠে ততক্ষণ পর্যন্ত নিপুতির মুখ দেখতে নেই। ব্রাহ্মণে, শতদিক রাজা, দিক তোমার প্রাণে, দিক তোমার রাজ্য ধনে, দিক তোমার রানী গণে। আরে আরে পাবেনি, কোন গুণে লোকে তোকে বলে ব্রাহ্মণে? আমার রায় সবাই দাঁড়িয়ে আমার সামনে আমাকে করিস তিরস্কার। এই মুহূর্তে কোটওয়ালকে দেখে তোকে গোলা ধাক্কা দিতে দিতে এই রাজ প্রাসাদ থেকে বের করে দেব। কোথায় কোটওয়াল? আদেশ করুন। শোনো কোটওয়াল, এই বিদ্যা ভিখারি ব্রাহ্মণে আমার রায় সবাই এসে আমার সামনে দাঁড়িয়ে আমাকে করছে তিরস্কার। তাই আমার আদেশ, এই বিদ্যা ভিখারি ব্রাহ্মণীকে ঘাট ধাক্কা দিতে দিতে এই রাজপ্রাসাদ থেকে বের করে দাও। তাই দিচ্ছি মহারাজ। এই এই বিদ্যা ব্রাহ্মণী আমাদের মহারাজের রাজসভায় এসে আমাদের মহারাজকে অপমান ঘর ধাক্কা মেরে আমি। থাক রাজন, আমাকে আর ঘাট ধাক্কা দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। তবে যাওয়ার সময় বলে যাচ্ছি, একদিন না একদিন আমি তোর হাতে পূজা নেবই নেব। ব্রাহ্মণী, আর সেদিন জানবি আমি কে। এখন চলো কোটওয়াল, আমরা এখন অন্তঃপুরে যাই। তাই চলুন মহারাজ। মর্ত ধাম ছেড়ে আমি স্বর্গ ধামে যাব গো, সুলোচনার কাছে গিয়া কি আর বলিব গো। মর্ত ধাম ছেড়ে আমি স্বর্গ ধামে যাব গো, সুলোচনার কাছে গিয়া কি আর বলিব গো। সুলোচনা প্রিয় দাসী যদি শুনে উপবাসী, কি করে তাহার কাছে এ মুখ দেখাবো গো। সুলোচনা প্রিয় দাসী যদি শুনে উপবাসী, কি করে তাহার কাছে এ মুখ দেখাবো। মর্ত ধাম ছেড়ে আমি স্বর্গ ধামে যাব গো, সুলোচনার কাছে গিয়া কি আর বলিব গো। মাতা গো, সেই দিলবড় কাছে জয়সিংহ তোমার সমুদ্রে পুজো দিয়েছে। মা সুলোচনা, সেই রাজা আমায় দেবী বলে মানল না, বরং অপমান করে তাড়িয়ে দিয়েছে। এখন আমার উপায় কি হবে সুলোচনা? মাতা গো, তাহলে তুমি এক কাজ করো মা, মহারাজের একটা মানব সরোবর রয়েছে, সেই মানব সরোবরে গিয়ে যখন রাজা সাত রানী ওই মানব সরোবরে স্নান করতে আসবে, তখন তুমি রাজার ছোট রানী বিমলাকে ছলনায় ভুলি 7 পুত্রী বর দিলি, তবেই তোমার পুজোর বচন হবে মাতা। বেশ, তাই হবে সুলোচনা। তোমার কথা মতো আমি এখন চললাম সেই মানস সরোবরে। তুমি এখন তোমার স্থানে গমন করো। তাই চলুন মাতা।
এলাম, কিন্তু বিমলা তখন গেল কোথায়? সত্যি দিদি, ওর সবসময় বাড়াবাড়ি। যখন কোনো কাজে যাবো সব সময় দেরি করে। সেজ, তুই বিমলা আসছে কিনা দেখতো, না এখনো আসছে না কেন? তাই ডাকছি দিদি। বিমলা, ও বিমলা। ও দিদি শোনো শোনো, আমারি কথা শোনো। আমরা হলাম কুল বধূ নব যৌবনা, স্নানে ঘাটেতে যাব আমরা সাতজনা। ও দিদি শোনো শোনো, আমারি কথা শোনো। আমরা হলাম ফুল বধূ নব যৌবনা, স্নানে ঘাটেতে যাব আমরা সাতজনা। আমরা অনেকক্ষণ এসেছি, আর তোর এতক্ষণে আসার সময় হলো। বলি সময় সম্পর্কে তবে একটু সচেতন হবি। সত্যি তো, আমরা এত দূর হেঁটে যাব, স্নান করব, আবার এত দূর হেঁটে আসবো, সময় লাগবে না? ও মেজদি, তুমি একটা গান করো না। কেন গান করবো কেন? না মানে গান করতে করতে গেলে এত দূর যে পথটা যাবো তা আমরা কখন পৌঁছাবো বুঝতেই পারবো না। আরে মেজকে বলছিস কেন? তুই একটা গান কর না। ও বদ্দি, তুমি যে কথা বলবে তা আমি আগে থেকে জানতাম, কারণ ছাই ফেলতে তো এই ভাঙাগুলো তো আছে। আরে হয়েছে হয়েছে, তুই তাড়াতাড়ি করে একটা গান কর। তবে আমি গাইছি। এলে দুলে চল গো দিদি জলের ঘাট যাই, এলে দুলে চল গো দিদি জলের ঘাট যাই। জলে নামি কুতু খেলি, জলে নামি কুতু খেলি, আমরা সবাই দিদি আমরা সবাই। হেলে দুলে চল গো দিদি জলের ঘাট যাই।
আমারে কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি ছোট রে তোর যৌবনে ঢেউ লাগিয়া রে ছোট রে তোর যৌবনে ঢেউ লাগিয়া আমারি কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি ছোট রে তোর যৌবনে ঢেউ লাগিয়া রে ছোট রে তোর যৌবনে ঢেউ লাগিয়া কারণ আমি করিছি এখন যৌবনে ঢেউ রাখা যায় বাঁধিয়া ও যৌবনে ঢেউ রাখা যায় বাঁধিয়া আমায় দোষয় কারণ আমি করিছি এখন যৌবনে ঢেউ রাখা যায় বাঁধিয়া ও যৌবনে ঢেউ রাখা যায় বাঁধিয়া ও বর্দি ওটা কি দেখছো আরে ওটা তো একটা কাক। ওটা কাক নয়, ওটা মনে হচ্ছে কোকিল। সত্যি কোকিল নাচে বলে কি বলে? কুহু কুহু কোকিল যদি ডাকে মন যে আমার উদাস হয়ে থাকে এই ব্যথা জানাবো কারে মন যে আমার কেমন কেমন করে দামি সাবান। ও মেজদি, তুমি কি সাবান এনেছো? আমি এনেছি অল ক্লিয়ার মানে সব পরিষ্কার। আচ্ছা বিমলা, তুই কি এনেছিস? আমি বাবা চাকুলিয়া সাবান এনেছি। আমি কিছু আনিনি দিদি, আমি এমনি স্নান করব। আমরা তেল শ্যাম্পু সাবান কাউকে দেব না।
আমার লাগবে না দিদি, তোমরা এখন চান করো। সকলের তো স্নান করা হয়ে গেছে, এখন চলো সবাই এই রাজপ্রাসাদে ফিরে যাই। তোমরা এখন যাও দিদি, আমার একটু ফিরতে দেরি হবে। কেন দেরি হবে কেন? বুঝলে না, ও সকলে ছোট, ওর এখন টলমলে যৌবন, তাই লুকে লুকে একটু ঘষাঘষি করবে আর কি। হাই রে সিলভারের গাগরি, তোরে লয় না যমুনা। হাই রে সিলভারের গাগরি, তোরে লয় না যমুনা। যমুনারি জল যে ভালো, চান করিতে লাগে ভালো। যমুনারি জল যে ভালো, চান করিতে লাগে ভালো। জলের ভেতর ছায়া যেন, জলের ভেতর ছায়া যেন। হায় রে সিলভারের গাগরি, তোরে লয় না যমুনা। এ কি মা, একটু সরে বসো, আমি উপরে যাব। অনেক জায়গা আছে, তুমি এক পাশ দিয়ে উঠে যাও। না মা, উঠতে গিয়ে যদি আমার পায়ে জল কিংবা শাড়ি জল আপনার গায়ে পড়ে, তাহলে আমার পাপ হবে মাতা। মা বিমলা, আমি হলাম ষষ্ঠী দেবী, তোমাকে পরীক্ষা করছিলাম। তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট, তুমি আমার থেকে বর চেনাও। মাতা গো, এই অভাগিনী বিমলাকে কি পদ দিতে চান? হ্যাঁ, বর আমি দিতে পারি, তবে তোমাকে একটা শর্ত করতে হবে। কি সত্য মাতা? তোমার স্বামী যাতে আমার পুজো করে তার ব্যবস্থা করে দিতে হবে। হ্যাঁ মাতা, আমি সত্য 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 3 সত্য করে বলছি, তোমার সত্য আমি পালন করব মাতা।
মাতা গো, এই অভাগিনী বিমলাকে যদি বর দিতে চাও তাহলে পুত্র বর দাও মা, পুত্র বর দাও। বেশ, আমিও বর দিচ্ছি, 7 পুত্রের জননী হও।